আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। ফ্রুটস কেক, ফ্রুটস মাফিন এগুলো তো আমাদের খুবই বেশি পছন্দ। সেই সাথে আমাদের বাচ্চাদের তো আরও বেশি পছন্দের। কিন্তু এগুলো তৈরি করতে সবার আগে যে জিনিসটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে টুটি ফ্রুটি। এই টুটি ফ্রুটিগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে অনেক দাম। ১০০ গ্রাম টুটি ফ্রুটির দাম ১৫০ থেকে ২০০ টাকা, যা অনেক বেশি। কিন্তু আমরা চাইলে বাসায় খুব সহজেই এগুলো তৈরি করতে পারি। আজকে আমি আপনাদেরকে সেটাই তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। টুটি ফ্রুটি তৈরি করার জন্য এখানে আমি একদম ফ্রেশ এবং টাটকা কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। আজকে এখানে আমি ১.৫ কেজি পেঁপে নিয়েছি এবং পেঁপেগুলোকে আমি কেটে বীজগুলো ফেলে দিয়ে পানির মধ্যে ৩০ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ৩০ মিনিট পরে এখন পানি থেকে আমি পেঁপেটা তুলে এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা একটু সুন্দর করে শেপ দিয়ে কাটার চেষ্টা করবেন যতটুকু আপনার দ্বারা সম্ভব হয়। একেবারেই যে খুব মাপ মতো এটা কাটতে হবে এমন কোনো কথা নেই। আপনারা যেভাবে পারবেন এটাকে কেটে নিবেন। তবে এগুলোকে খুব বেশি পাতলা করবেন না, মোটামুটি একটু মোটা করে আপনারা কেটে নিবেন। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন এগুলো আমি কিভাবে কেটে নিচ্ছি। তো এখন আমি চুলায় একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি বসিয়ে দিলাম এবং পানিতে বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে দেখুন বলক উঠে এসেছে। এবার আমি সবগুলো কাটা পেঁপে এখানে দিয়ে দিচ্ছি। তো এই পানির মধ্যে আমি ঘড়ি ধরে ৭ মিনিট এই পেঁপেগুলোকে সেদ্ধ করব। এতে করে ৫০% সেদ্ধ হয়ে যাবে। আপনারা কিন্তু এর বেশি কোনোভাবেই এটাকে সেদ্ধ করবেন না। এতে করে কিন্তু আপনাদের টুটি ফ্রুটিগুলো একদমই ভালো হবে না। আমি ৭ মিনিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। দেখুন, ঠিক এরকম দেখতে হবে। একদমই সেদ্ধ হয়ে যাবে না, ৫০% সেদ্ধ হবে। এবার আমি এই একই হাঁড়িতে চুলায় আবারও বসিয়ে দিলাম। এখন প্রথমে এখানে দিয়ে দিলাম ২ কাপ পরিমাণে পানি। এবারে আমি দিচ্ছি ৫টা এলাচ। আপনারা চাইলে যে কোনো ফ্রুট এমালশন, এসেন্স বা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে চিনি। এখন আমি চুলাটা অন করে এটাকে কন্টিনিউয়াসলি অনবরত নেড়ে বয়েল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন পানিতে বলক উঠে আসছে। এইবার আমি আগে থেকে ভাপিয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এবার আমি মিডিয়াম আঁচে এগুলোকে রান্না করব। মোটামুটি পানিটা যখন কিছুটা শুকিয়ে আসবে তখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। এই মনে করুন আবারও ৬ থেকে ৭ মিনিট লাগতে পারে। মাঝে মাঝে একবার এভাবে নেড়ে দেব। এই চিনির পানির মধ্যে পেঁপেগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তবে একদম গলিয়ে কিংবা ভর্তা করে ফেলা যাবে না, তাহলে টুটি ফ্রুটিগুলো হবে না। তো দেখুন আমি প্রায় ৭ মিনিট এগুলোকে জাল করেছি এবং পানিটা মোটামুটি দেখুন কি পরিমাণে শুকিয়ে আসছে। এইভাবে রাখতে হবে, আর কিন্তু শুকানো যাবে না। তো এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে আমি নামিয়ে এগুলোকে ৩টা আলাদা আলাদা বাটিতে অল্প অল্প করে পানি সহ অর্থাৎ চিনি শিরা সহ রেখেছি। এবার আমি পছন্দ মতো কালার এড করব। তো আমি এখানে সবুজ, লাল, হলুদ এই কালারগুলো আজকে ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার এখানে দিয়ে দিবেন। তো কালার দিয়ে আমি একটা চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে দিচ্ছি। দেখুন কিভাবে নেড়ে দিচ্ছি। ব্যাস, এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা কিন্তু খেয়াল রাখবেন বাটিতে যেন অবশ্যই চিনির শিরাটা থাকে। এবার আমি এগুলোকে প্রায় ১২ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। ১২ ঘন্টা পরে দেখুন আমি এগুলোকে তো ঢেকে রেখেছিলাম, সেই প্লাস্টিক র্যাপটা আমি সরিয়ে নিচ্ছি। ১২ ঘন্টা পরে দেখুন এগুলোর অবস্থা পুরো কালার অ্যাবজর্ব করে নিয়েছে। এইবার এই কালারগুলো আমি আলাদা করব। অর্থাৎ প্রত্যেকটা বাটি থেকে আমি টুটি ফ্রুটিগুলো আলাদা করে নিব আর এক্সেস যে শিরাটা আছে সেটা এভাবে স্ট্রেনারের সাহায্যে ছেঁকে ফেলে দিব। এবার আমি একটা ট্রের মধ্যে পার্চমেন্ট পেপার বিছিয়ে সবগুলো টুটি ফ্রুটি আলাদা করে দিয়েছি। এবার এগুলোকে শুকাতে হবে। এগুলোকে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় সারা দিন শুকিয়ে নিব, অথবা আপনারা চাইলে চুলার নিচে রেখেও শুকাতে পারেন, আবার ওভেনেও শুকাতে পারেন। তো দেখুন আমি প্রায় একদিন, সম্পূর্ণ একদিন রুমের ফ্যানের বাতাসে এবং চুলার নিচে দুইটা একসাথে মিক্স করে যখন যেভাবে পেরেছি শুকিয়ে নিয়েছি। এগুলো কড়া রোদেও শুকিয়ে নেওয়া যায়। তো দেখুন আমার এটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে এবং এর মধ্যে কোনো স্টিকি ভাব নেই। এবং দেখুন মাশাআল্লাহ টুটি ফ্রুটিগুলো কতটা সুন্দর হয়েছে। এইবার এই দেখুন টুটি ফ্রুটিগুলো আমি একটু সাজিয়ে ছবি তুলে নিলাম। কতটা সুন্দর হয়েছে জাস্ট আপনারা একবার দেখুন। কোনোভাবেই কিন্তু মনে হচ্ছে না যেটা ঘরে বানানো। একদম দোকানের মতোই পারফেক্ট মনে হচ্ছে। এবার এগুলো দিয়ে আপনারা যে কোনো রেসিপি অনায়াসে তৈরি করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে।
সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা দিনে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।